হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফানি সাউন্ডগুলো ডাউনলোড করবেন। আমরা অনেক সময় ভিডিওতে দেখে থাকি অনেক রকমের সাউন্ডগুলো ব্যবহার করা হয় এবং বিভিন্ন রকম ফানি সাউন্ডগুলো ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে সেটাই দেখাবো কিভাবে ভিডিওকে ফানি ভিডিওকে আরও সৌন্দর্য করার জন্য আপনারা কোথায় থেকে ফানি সাউন্ডগুলো ডাউনলোড করতে পারবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ফানি সাউন্ড ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে ক্রোমে যেতে হবে, ক্রোম ব্রাউজারে। তো আপনারা একটি ব্রাউজার ওপেন করলেই পারেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনাকে সেখানে সার্চ করতে হবে ক্লিক ক্লিক ফানি সাউন্ড, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি সার্চ করতেছি ক্লিক সাউন্ড লিখে সার্চ করলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ভিডিও চলে আসছে। তো আপনাদেরকে পিছনে যাওয়া লাগবে না। তো আপনাদেরকে জাস্ট উপরের লেখাটাতে ক্লিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক সাউন্ড লেখার পরে এই উপরের লেখাটাতে ক্লিক করতে হবে, ক্লিক সাউন্ড। তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এটা আপনারা জুম করে নেবেন। তো জুম করার পরে আপনারা এখান থেকে যে কোনো একটি সাউন্ড ওপেন করে দেখতে পারেন এবং কি। তো দেখতে পাচ্ছেন আমি একটা ওপেন করলাম। তো বন্ধুরা, একটু দেরি হচ্ছে। তো ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই সাউন্ডগুলো, এখানে অনেক রকমের সাউন্ড আছে। তো আপনাদেরকে এগুলো ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের সাউন্ড আছে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো সাউন্ডগুলো ইউজ করতে পারেন এবং কি আপনারা ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, এগুলো আপনারা ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলো আপনারা কোথায় থেকে পাবেন এবং কোথায় থেকে ইউজ করবেন সম্পূর্ণ কপিরাইট ছাড়াই। তো বন্ধুরা, সেগুলো পাওয়ার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে ইউটিউবে। তো বন্ধুরা, আপনারা ইউটিউবে আসার পরে আপনারা সেখানে ইউটিউবে সার্চ করবেন। তো ইউটিউবে আসার পরে আপনাদেরকে সার্চ করতে হবে এনসিএস, ঠিক আছে? এনসিএস। তো বন্ধুরা, এনসিএস লেখার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে। তো এখান থেকে আপনারা যেটা ইচ্ছা সেটা ডাউনলোড করতে পারেন কোনো কপিরাইট ছাড়াই। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটা ওপেন করে আপনাদেরকে শোনাচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি এনসিএস বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on. তো বন্ধুরা, আপনারা এইভাবে সাউন্ডগুলো ডাউনলোড করতে পারেন। আর আপনারা যদি ইউটিউব থেকে ডাউনলোড না করতে পারেন তাহলে সরাসরি বিটমেটে গিয়ে সার্চ করলে এই সাউন্ডগুলো চলে আসবে। তো সেখান থেকে আপনারা এগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে থাকবো।